হ্যাঁ ব্রিজ আছে না সামনে? ব্রিজটা একটু সামনে আছে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে, এর মধ্যে আমরা ঘুরতে বের হয়েছি। সামনে ব্রিজ আছে, তাহলে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে বাইরে ঠিক মতো দেখাও যাচ্ছে না বৃষ্টির জন্য। আমরা অলমোস্ট তারাগুনিয়া বাজার চলে আসছি। কুরবানির প্রস্তুতি চলছে বিভিন্ন জায়গায়, আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টির জন্য মানুষের অনেক কষ্ট হয়ে যাচ্ছে, ঠিকমতো কাজ করতে পারছে না, সবাই ভিজে ভিজে কাজ করতেছে। আমরা দেখতে পাচ্ছি তার আশেপাশে। এই যে অনেক মজা লাগতেছে আজকে। সরি ভিজতেছি না তো, আমরা গাড়ি চালাচ্ছি। আসলে আমরা অনেক এনজয় করতেছি। একটা মিউজিক প্লে করতে হবে, নাহলে তো মজা হবে না। হালকা হালকা মিউজিক বাজতে ভালো লাগবে। মিউজিক দিচ্ছি না, মনটা ভালো নাই তো তাই। হ্যাঁ, আসলে মনটা খারাপ আমাদের আছে। ওরে বাইরে ভাই, বৃষ্টি রে ভাই। প্রিয় মানুষকে হারাইলে অনেক যে কষ্ট লাগে সেটা বোঝা যায়। সেম কথা। আজকে আমরা লং ড্রাইভে বের হয়েছি, একটাও গাড়ি ঘোড়া নাই, গাড়ি চলতেছে আমাদের শুধু। বৃষ্টির মধ্যে গাড়িতে লং ড্রাইভে যাওয়ার আসলে অনেক মজা। তাই প্রকৃতিকে ভালোভাবে ফিল নেওয়ার জন্য হলেও একবার হলে ঘুরতে আসা উচিত। সুযোগ থাকলে আপনারা আসবেন। একসাথে এই প্রথম আমরা দুই বন্ধু বেস্ট ফ্রেন্ড ঘোরাঘুরি করতেছি গাড়িতে। অন্যরকম একটা অনুভূতি। হ্যালো বন্ধুরা, আসলে একসাথে সেভাবে সময় কাটানো হয় না, ব্যস্ততার জন্য দুইজন দুই প্রান্তে থাকি সবসময়। আমার বন্ধু এখন অনেক ব্যস্ত হয়ে গেছে, সময় পায় না, সবসময় ব্যস্ত থাকে। থানার মুখ থেকে দুর্গপুরের উদ্দেশ্যে আমরা একটু রওনা হলাম। আমাদের খেলার বাসে যাচ্ছি। আসলে আজকে কোরবানির ঈদ, কোরবানির জন্য আসলে বৃষ্টির মধ্যে মানুষ আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে। এটাই হচ্ছে ত্যাগ, বিসর্জন, সব কিছু একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ যেন আমাদের সবার কুরবানিকে কবুল করে নেয় এবং সহিভাবে মানুষ যেন সব কাজ ঠিক মতো করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি রাস্তা, দুই পাশে অনেক সারি সারি গাছ রয়েছে, এর মধ্যে বৃষ্টি হচ্ছে। আমরা যাচ্ছি অজানা গন্তব্যে। আমি তো জোরে চালাই না বন্ধু। হ্যাঁ, অলমোস্ট এখন 80-র কাছাকাছি আছে, সেভাবে বোঝাই যাচ্ছে না। এদিকে অবশ্য বৃষ্টি থেমে গেছে। কন্টিনিউ ভিডিও করছো? কন্টিনিউ ভিডিও করছো? হ্যাঁ, আমরা ভিডিও কন্টিনিউ রাখছি। বৃষ্টির মাঝে মানুষের ব্যস্ততা থেমে নেই, আমরা দেখতে পাচ্ছি। মানুষ তার কর্মব্যস্ততার মাঝে ব্যস্ত রয়েছে বৃষ্টির মধ্যেও। আসলে আমরা যে ধর্মপ্রাণ মুসল্লি, সেটা আমরা
আরেকবার প্রমাণ করে দিচ্ছে মানুষের চলাফেরা এবং কার্যক্রমের মাধ্যমে। সুন্দর একটি রাস্তা যাচ্ছি আমরা।